আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি হচ্ছে ডিনারের জন্য একটি খুব মজাদার একটি রেসিপি তৈরি করব। সেই জন্য আমি হচ্ছে ডিনার করে যেন আমরা একটা ডেজার্ট খেতে পারি, সেই জন্য হচ্ছে আমি মিষ্টি দই তৈরি করে নেব। সেই জন্য ওই যে গড়ে থাকা দুধ আমি কয়েকটা বলক দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মানে পুরাটাই আপনাদের সাথে ডিটেলে শেয়ার করব আমি কিভাবে মিষ্টি দইটা বাসায় করে থাকি। সেই জন্যে আমি ওই যে একটা পাত্র বসিয়ে কিছু পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। এটাকে আমি ক্যারামেলের মতো তৈরি করে নেব। আর এদিক দিয়ে আমি কালকে রাত্রি হচ্ছে আমার এই দই তৈরি করতে একটু টক দই লাগবে, সেই জন্যে মিষ্টি দই তৈরি করতে টক দই লাগবে। আর রাতে ডিনারের জন্য যে গ্রিলটা করব সেই জন্য টক দই লাগবে, সেই জন্য আমি কালকে রাত্রি টক দইটা করে নিয়েছিলাম। আর এখন টক দইটা আমি হচ্ছে বের করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে আমার টক দইটা। আর এই দইটা থেকে যেন এক ফুঁটো পানি না থাকে, সেই জন্য আমি একটা চালনিতে দিয়ে মানে ছেঁকে নিচ্ছি আর কি ভালো করে, আমি হচ্ছে মিষ্টির দইটা তৈরি করার জন্যে। আর সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে মিষ্টির দইটা আজকে মানে তৈরি করছি আর কি। সেই জন্য আমি কিছু পরিমাণ টক দই আমি এখানে নিয়েছি আর একটা ছাঁকনিতে দিয়ে দিয়েছি যেন হচ্ছে এক ফোঁটা পানি না থাকে। সেজন্য আমি একটা ছাঁকনিতে দিয়ে ছোট একটা গ্লাসে দিয়ে নিয়েছি যেন টপটপ করে পানিটা পড়ে যায় আর কি। আর আমি প্রথমে যে একটা পাতিল বসিয়েছিলাম ক্যারামেল তৈরি করতে, এদিক দিয়ে আমি হচ্ছে দইটা ছাঁকনিতে নিতে গিয়ে একটু সময় নিয়ে যায়, সেই জন্য হচ্ছে আমার ক্যারামেলটা পুড়ে যায়। সেই জন্য আমি আরেকটা পাতিল এখন বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি হচ্ছে মানে কয় কাপ দই তৈরি করব সেই অনুযায়ী আমি কিন্তু দুধটা কাপে ভরে ভরে নিয়ে নিয়েছি যেন হচ্ছে আমি ক্যারামেলে দেওয়ার পরে আমার দুধটা বেশি না হয়, সেই জন্য মাপ যেন ঠিক থাকে, সেই জন্য আমি গ্লাসে গ্লাসে ভরে নিয়েছি। আর বেশি পরিমাণ দই করে রাখার কোনো মানেই হয় না, কারণ দই করতে তেমন একটা সময় লাগে না, এই 5-6 ঘন্টার মতো হলে কিন্তু দইটা হয়ে যায়। সেই জন্য হচ্ছে আমি যেন আমরা 4 জনে খেতে পারি সেই পরিমাণে আমি গ্লাসে গ্লাসে করে ভরে নিয়েছি, একদম মেপে বানিয়েছি। এখন হচ্ছে আমি ওই যে ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম সেই ক্যারামেলের মধ্যে আমি দুধগুলো দিয়ে দিচ্ছি, ওই যে একটা ব্রাউনিশ কালার আসার জন্যে। আর এটা দেখা গিয়েছে ওই যে বগুড়ার দই কিন্তু এরকম একটা কালার চলে আসে, আর এই কালারটা কিন্তু ওনারা এইভাবেই করে থাকে। আর এখন আমি ভুলে গিয়েছিলাম আগেই হচ্ছে দুধে মিষ্টি দিতে দেই নাই, এখন হচ্ছে চিনিটা আমি দিয়ে দিয়েছি। আর চিনি দেওয়ার পরে আমি 2-3টা বলক নিয়ে এসেছিলো, তারপরে হচ্ছে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন হচ্ছে আমি ডাইনিং টেবিলে ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি চিকেন গ্রিল করব, সেই জন্য হচ্ছে আমি একটা আস্ত মোরগ নিয়েছি। আর আস্ত মোরগটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু একটু করে পানি আছে, সেই পানিটাকে আমি কিচেন টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। মুছে তারপরে হচ্ছে আমি এখন এটাকে মানে গ্রিল করার জন্য তৈরি করে নিব। আর এখন হচ্ছে আমি একটা নাইফ দিয়ে সুন্দর করে মানে কেচে নিচ্ছি আর কি, আঁচড়ে নিচ্ছি যেন মাংসর ভিতরে মশলাটা ভালো করে ঢুকে, সেই জন্য পুরাটা মোরগ আমি হচ্ছে একটা নাইফ দিয়ে আঁচড়ে নিচ্ছি। আর দেখা গিয়েছে ওই মাংসের ভিতরে যদি মশলা না ঢুকে তাহলে খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি ভালো করে নাইফ দিয়ে কেটে নিচ্ছি। একটু একটু করে কেটে নিলে হয় কি এইগুলোর ভিতরে হচ্ছে মশলা ঢুকবে আর খেতে খুব ভালো লাগবে। আর পুরাটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি আমি কিভাবে ঘরে চিকেন মানে গ্রিলটা করি। এটা কিন্তু খেতে খুবই মজা হয়, মানে হোটেলের চেয়ে কোনো অংশ কম হয় না, খুবই মজা হয়। আর এই দিক দিয়ে আমি হচ্ছে একটা মশলা তৈরি করব, সেই জন্য কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি হচ্ছে জায়ফল, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জয়ত্রী, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, আর দিয়ে দিচ্ছি রসুন। এখন আমি একটু সরিষা তেল দিয়ে, আমি পুরাটাই আজকে এটা সরিষা তেল দিয়ে করবো, সেই জন্য আমি এখন হচ্ছে একটু সরিষা তেল দিয়ে আমি ওই মশলাটাকে পেস্ট করে নেব, সেই জন্যে আমি একটু সরিষা তেল দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে মোরগটাকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর মোরগটাকে কেটে নিয়ে মোরগটাকে একটা সাইড করে রেখে আমি এখন একটা মানে বড় করে বল নিয়েছি। আমি হচ্ছে গ্রিলটা তৈরি করার জন্য আমি মশলাগুলো
এখন একসাথে করে নিব আর কি। আর এই পেস্টটাতে কি কি দিয়েছি সেটা তো আপনারা দেখেছেন। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি একটু জিরার গুঁড়ো, তারপরে এখানে বারবিকিউ মশলা আছে, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আর আছে হচ্ছে মরিচের গুঁড়ো। আর পরিমাণে একটু বেশি বেশি দিয়েছি যেন জাল জাল হয়, আর জাল জাল হলে খেতে হবে অসাধারণ। আর আমি স্কিপ হয়ে গিয়েছে, আমি একটু সরিষা বাটাও কিন্তু দিয়েছিলাম, সরিষা তেলও দিয়েছি আবার সরিষা বাটাও দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমার হাতে করা টক দই। আমি এখন সবগুলো মশলা একসাথে ভালো করে আমি মিশিয়ে নিব। আর কিছু পরিমাণ আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। আর আমি যেভাবে গ্রিলটা করেছি সেভাবে যদি আপনারা করেন, এটা কিন্তু হোটেল থেকে কোনো অংশে কম হবে না, খেতে হয় অসাধারণ। আমি প্রায় সময় এভাবে করে থাকি। আর আমি সয়া সসটা দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য হচ্ছে কিছু পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। আমি আরেকটাও ভুল করেছিলাম, হচ্ছে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে কিন্তু লবণটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, চিলি সস, আর হচ্ছে দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই যে আমি একটা মশলার যে একটা পেস্ট তৈরি করেছি, এটা কিন্তু আমি পুরাটাই আমার মন গড়া মতো আমি করেছি। আমি এইভাবে মানে প্রায় সময় করে গ্রিলটা করি, খেতে কিন্তু খুব অসম্ভব মজা হয়। আর এই সরিষা বাটা দেওয়াতে মানে গন্ধটাই হয় অন্যরকম, স্বাদ আসে অন্যরকম। এখন হচ্ছে আমি পুরা মুরগির মধ্যে হচ্ছে আমি ওই যে মশলাটাকে দিয়ে দেওয়ার মানে ভালো করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যে দিক দিয়ে আমি কেটে নিয়েছি সেই ফাঁকে ফাঁকে আমি দিয়ে দিচ্ছি, ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি হাতে ভালো করে মেখে আমি এটাকে একদম 2 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। সেই জন্য আমি কিন্তু এই কাজগুলো হচ্ছে দুপুর থেকে শুরু করে দিয়েছি, দুপুর থেকে শুরু করেছি। কারণ ওই যে ফ্রিজে টুকটাক খাবার ছিল, সেজন্য রান্নার আর ঝামেলা করি নাই। আমি হচ্ছে এটা রাত্রের জন্য তৈরি করে নিচ্ছি আর কি, রাত্রে আমরা এটা দিয়ে খাবো। আর সেই জন্যে হচ্ছে দুপুর থেকে, আর এই কাজগুলো করতে কিন্তু বেশ সময় নেয়, সেই জন্য হচ্ছে আমি দুপুর থেকে শুরু করে দিয়েছি। আর এইভাবে আমি পুরো একদম মাংসের মানে যে ফাঁকে ফাঁকে মশলাগুলো দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে তারপরে হচ্ছে 2-3 ঘন্টার জন্য আমি রেখে দেবো। যখন খাবো তার 1 ঘন্টা আগে আমি এটাকে ভেজে নেব ভালো করে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং এই পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি ওই যে দই করার জন্য যে আমি দুধটা টেবিলে নিয়ে দিয়েছিলাম, সেই দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুধটা নিয়ে এসেছি, এখন টক দইটা ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আমি যে কাপে কাপে আমি টক দইটা করব সে কাপে কাপে হচ্ছে দিয়ে দিব। দিয়ে তারপরে আমি ওভেনটাকে আগে থেকে চালু করে রেখেছি হচ্ছে 5 মিনিটের মতন চালু করে রেখেছি যেন গরম থাকে। তারপরে হচ্ছে আমি এই যে ঢুকিয়ে দিব আর কি টক দই, সরি মিষ্টি দইগুলো। আর এখন হচ্ছে আমি একটা টিপটে সবটুকু দুধ নিয়েছি, কেননা ওইগুলো দিয়ে ডালতে গেলে হয় কি মানে নিচে পড়ে জোরে, সেই জন্য হচ্ছে আমি টিপটে করে নিয়েছি। এখন হচ্ছে ঢেলে নিচ্ছি, ঢেলে তারপরে হচ্ছে আমি সবগুলোই মানে একটা প্লেটে করে আমি হচ্ছে ওভেনে দিয়ে দিব।
আর এখন বাজে হচ্ছে রাতের 8টা, আমরা 10টার দিকে খাবো, সেই জন্য আমি হচ্ছে এখনই চলে এসেছি। কারণ আমি এটা হচ্ছে একদম মানে হালকা মানে মিডিয়াম আছে আমি ভাজবো, সেই জন্য আমি এখন চলে এসেছি পাকের রুমে। আমি এখন মোরগ থেকে মশলাগুলি যথাসম্ভব চেষ্টা করছি একটু সরিয়ে নেওয়ার। মশলা সহ বেশি বেশি মশলা থাকলে হয় কি পুড়ে যায় মশলাগুলো, সেই জন্য আমি মশলাটাকে যথাসম্ভব একটু সরিয়ে তারপরে হচ্ছে দেওয়ার চেষ্টা করছি আর কি। আর এই দিক দিয়ে আমি বললাম যে সরিষা তেল দিয়ে আমি সব কিছু করবো, সেই জন্য হচ্ছে একটা পাইপ্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি সরিষা তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি মোরগটাকে দিয়ে দিব, দিয়ে আমি কিন্তু লো হিটে এটা ভাজবো আর কি। প্রথমে একটু বাড়িয়ে দেবো হিট, তারপর আস্তে আস্তে করে কমিয়ে দিব, যেন একদম ভিতর থেকে মাংসটা ভালো হয়ে ভাজা হয়ে আসে সেই জন্যে। আর আমি যে চিকেনের যে মশলাটা, সেই মশলাটা হচ্ছে আমি অন্য একটা পাইপ্যানে আলাদা করে আমি ভেজে নিব। আর সেটা হচ্ছে পরে মানে এখন যদি আমি এই মশলাটা এই তেলের মধ্যে দেই, আর এটা তো অনেকক্ষণ যাবত আমাকে ভাজতে হবে, তাহলে দেখা যাবে মশলাটা পুড়ে যাবে। সেই জন্য আমি এখানে আর মশলাটা দিব না, আমি হচ্ছে অন্য একটা পাইপ্যানে মশলাটা আলাদা করে আমি ভেজে নিব। আর এই চিকেন গ্রিলটা খেতে কিন্তু সবাই পছন্দ করে, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই। আর মাঝে মধ্যে এই ধরনের খাবার কিন্তু মানে করলে পরিবারের মনটা জয় করা যায় আর কি। সেই জন্যে মাঝে মাঝে মানে সবাই চেষ্টা করবেন এই ধরনের খাবার যেন ঘরেই তৈরি করতে পারেন আর কি। আর এইভাবে করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমি এটা করেছি, সবাই পছন্দ করেছে, খুবই মজা হয়েছিল। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, ওই যে সরিষা তেল আবার সরিষা বাটা, সেই জন্য আমি কিন্তু এখানে সাদা সরিষাটা ইউজ করেছি। আর ওই যে মশলার যে পেস্টটা ছিল, সেটা হচ্ছে আমি অন্য একটা পাইপ্যানে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভেজে তারপরে হচ্ছে একটা ছোটো বাটিতে করে নিয়ে নিব টেবিলে। আমরা যখন খাই তখন হচ্ছে একটু একটু করে এখান থেকে ঝোলটা নিয়ে নিব। আর এই দিক দিয়ে আমি হচ্ছে শসা দিয়ে একটা মানে আচারি একটি সালাদ তৈরি করব, সেই জন্য হচ্ছে আমি কিছু শসা কুচি কুচি করে কেটে নিয়েছি। ওই দিক দিয়ে আমি তেঁতুলের আচার আর তেঁতুল আর পানি আর একটু চিনি দিয়ে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর সেটা হচ্ছে এখন দিয়ে দিব। আর দিয়ে তারপরে এটার মধ্যে হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিব। আর এইভাবে করলে কিন্তু এই সালাডটা খেতে মানে এই গ্রিলের সাথে খুব ভালো যায় আর কি। আমি একটা সালাদ করে নিয়েছি, আর হচ্ছে আরেকটা সালাদ করেছি, সেটা হচ্ছে মেয়োনিজ দিয়ে টমেটো সস দিয়ে তারপরে হচ্ছে ওই যে চিলি ফ্লেক্স দিয়ে আমি আরেকটা সস করে নিয়েছি, আর কিছু সালাদ কেটে নিয়েছি। আর আমি এগুলো করতে গিয়ে আমার অনেকটা সময় ব্যয় হয়ে যায়। আর আপনারা তো সবাই জানেন যারা নিয়মিত আমার ব্লগ দেখেন যে আমার ছোট বেবি আছে, সেই জন্য আমি নান রুটিটা আমি নিজে ঘরে করিনি, আমি এটা হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটাই খেয়েছি। আর নান রুটিটা করতে গেলে দেখা গেছে আরও সময় নেবে, সেই জন্য আমি নান রুটিটা হচ্ছে বাইরে থেকে খাওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে কিনে নিয়ে আসি। দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখন হচ্ছে আমরা মানে রাতের বাজে 10টা, আমরা হচ্ছে সবাই বসে খেয়ে নিব এই মজাদার খাবারগুলো। তারপরে হচ্ছে
5-6 ঘন্টা হয় নাই এখনও, 5-6 ঘন্টা হলে আমি দেখব যে আমার দইটা কেমন হয়েছে। যদি দইটা দেখি যে পারফেক্ট হয়েছে, ভালো হয়েছে, তাহলে হচ্ছে আমি বের করে তারপরে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে, ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে, কিছুক্ষণের জন্য আমি ফ্রিজে রেখে দেব। এই যে আমার মিষ্টি দইটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন বের করে মানে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমরা এখন খাবো না, একটু ফ্রিজে রেখে ঠান্ডা হলে তারপরে খাবো। আজকে আর কথা বাড়াবো না, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।